Assalamu alaikum everyone. Welcome to my channel Art by Adiba. আশা করি সবাই ভালো আছো। সো আজকে আমি তোমাদের খুব ইন্টারেস্টিং একটা গল্প শোনাবো। আশা করি তোমাদের সকলের খুব ভালো লাগবে। যদি তোমাদের কাছে আমার ড্রয়িং এবং স্টোরি ভালো লাগে তাহলে প্লিজ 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 একটা লাইক দিয়ে দিও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আমার পরবর্তী ভিডিও দেখার জন্য। তাহলে চলো কথা না বাড়িয়ে গল্প শুরু করা যাক। আমার ছোটবেলার বন্ধু নিকিতা কি সে আর অনেক নামের একটি ছেলে সম্পর্কে জড়িয়েছিল। এই ঘটনায় আজ থেকে প্রায় 4 বছর আগে দুজনই পরস্পরকে খুব ভালোবাসতো, কিন্তু একদিন তাদের মধ্যে কিছু কারণে ঝগড়া বেঁধে যায়। এরপর যা হবার তাই হলো। সামান্য কিছু কথার কাটাকাটিতে নিকিতা 4 বছরের সম্পর্ক ব্রেকআপ করার সিদ্ধান্ত নিয়ে ফেলে। কিন্তু অনেক হয়তো নিকিতাকে একটু বেশি ভালোবাসতো, তাই সে আলাদা হওয়ার পক্ষপাত ছিল না। তো যাই হোক, এইবার নিকিতা অনেকের সাথে সম্পূর্ণ কথা বলা বন্ধ করে দেয়। দেখতে দেখতে 1 মাসও হয়ে যায়। এই 1 মাসের মধ্যে নিকিতা অনেকের সাথে একটি বারের জন্য কথা বলে নাই। প্রায় 6 মাস পর তাদের আবার দেখা হলো। নিকিতাও হয়তো অনিককে খুব মিস করত, কিন্তু কখনো সেটা অনিককে বলে নাই। দেখা হওয়ার পর তারা একে অপরের সাথে অনেক কথা বললো, কিন্তু নিকিতা তার অনুভূতির কথা প্রকাশ না করেই সেখান থেকে চলে যায়। সে তার আগের জেদ ধরে রেখেছে। এরপর আবার একদিন অনিক এবং নিকিতা ফোনের মধ্যে অনেকক্ষণ কথা বলল, কিন্তু এত কথা বলার পরও নিকিতা অনিককে একটি বারের জন্য বুঝতে দেয়নি যে সে অনিককে এখনো অনেক ভালোবাসে। একদিন নিকিতা তার অনুভূতি আর লুকিয়ে রাখতে না পেরে অনিক যেখানে থাকতো সেখানে চলে যায় এবং দুজন দুজনের ভালোবাসা আবার প্রকাশ করে। তারা স্বীকার করে নেয় যে উভয় অনুপস্থিতিতে তাদের দুজনেরই যন্ত্রণা হয়েছিল। সো গাইস, আপনারা কি ভাবছেন এখানেই গল্প শেষ? গল্প তো মাত্র শুরু। তো তাদের এই পুনরায় সম্পর্কের প্রত্যাবর্তন বেশি দিন স্থায়ী হয় নাই। তাদের মধ্যে আবার ঝগড়া বেঁধে যায়। সে আবার আগের মতোই তারা কথাও বন্ধ করে দেয়। কিন্তু অনেক বেচারা অনেক চেষ্টা করেছিল নিকিতার সাথে কথা বলার জন্য, কিন্তু নিকিতা কিছুতেই পাত্তা দেয়নি অনিককে। এরপর অনেক সিদ্ধান্ত নিয়ে নেয় যে যেহেতু নিকিতা তাকে পছন্দই করে না, সেহেতু সে আর তাকে বিরক্ত করবে না। সে এই হোস্টেল ছেড়ে অনেক দূরে চলে যাবে। ভাবে আর কোনো দিনও সে নিকিতার জীবনের দুঃখের কারণ হয়ে দাঁড়াবে না। সে চায় সবসময় নিকিতা যেন হাসি খুশি থাকে। এরপর অনেক সেই শহর ছেড়ে অন্যথায় চলে যায়। এইভাবেই আবার 1 বছর চলে যায়। এরপর নিকিতার ফোনে পুলিশ ফাঁড়ি থেকে একটি কল আসে। ফোন দিয়ে পুলিশ যা বলে তা শোনার জন্য নিকিতা মোটেও প্রস্তুত ছিল না। তারা জানায় যে আপনার বন্ধু রাস্তা অ্যাক্সিডেন্টে মারা গিয়েছে। হ্যাঁ বন্ধুরা, অনেক রাস্তা অ্যাক্সিডেন্টে গুরুতর আহত হয়ে মারা গিয়েছিল। তো যাই হোক, এই কথাটি শোনার পর নিকিতা কিছু সময়ের জন্য স্তব্ধ হয়ে যায়। তারপর সে অঝরে কাঁদতে থাকে। এরপর সে নিজেকে সামলিয়ে পুলিশ স্টেশনে যায়। তখন সে জানতে পারে যে নিকিতার ফোন নাম্বার অনেকের ইমার্জেন্সি কন্ট্যাক্টে নাম্বারে ছিল, আর পুলিশ সেইখান থেকে নাম্বার নিয়ে নিকিতাকে কল করে। পুলিশ আরও জানায় রাস্তা দিয়ে আনমনা হয়ে হাঁটছিল অনেক। পিছন থেকে গাড়ি হর্ন বাজালেও সে সরে নাই। ড্রাইভার অনেকবার ভেবেছিল যে অনেক সরে যাবে, কিন্তু তা হয় নাই, যার ফলে অনেকের উপর দিয়ে গাড়ি চলে যায়। এই ঘটনাটি শোনার পর নিকিতা আবার কান্না শুরু করে দেয়। এরপর পুলিশ নিকিতাকে অনেকের মোবাইল ফোনটি দিয়ে দেয়। এই ঘটনার কয়েকদিন পর নিকিতা অনেকের মোবাইলের মেসেজগুলো দেখছিল। সে দেখলো ড্রাইভ মেসেজে লেখা ছিল, প্রিয় নিকিতা, আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি। তোমাকে কোনো দিনও ভুলতে পারবো না। তুমি যেন তোমার জীবনে সুখে থাকতে পারো, তাই আমি তোমার থেকে অনেক দূরে চলে যাচ্ছি। ভালো থেকো প্রিয়া। তুমি যার সাথেই থাকো না কেন সুখে থেকো। আমি তোমাকে আমার জীবনের শেষ দিন পর্যন্ত ভালোবাসবো। অনেক মিস করব তোমাকে।
তো যেহেতু নিকিতা অনিকের নাম্বারটি ব্লক করে রেখেছিল, সেহেতু মেসেজটি নিকিতার কাছে এসে পৌঁছায় নাই। এটি দেখার পর নিকিতা হঠাৎ করেই উপলব্ধি করে যে আজ যা কিছু ঘটেছে তার জন্যই ঘটেছে। সে অনিককে ইগনোর না করলে হয়তো এই নিষ্পাপ প্রাণটি আর হারাতে হতো না। সে এই কারণের জন্য নিজেকে আর কোনো দিনও ক্ষমা করতে পারবে না। এরপর নিকিতা তার বাকি জীবনটি একাই অবস্থানে কাটায়। সে প্রতিদিন অনিকের কবরের কাছে গিয়ে ঘন্টার পর ঘন্টা বসে থাকতো। আর চোখ দিয়ে বেয়ে পড়তো অজস্র অশ্রুধারা। তার ইচ্ছে তার মৃত্যুর পর যেন অনিকের পাশেই তাকেও কবর দেওয়া হয়। তার কথা মতো এই জীবনে তো আর হলো না, পরবর্তী জীবনে আমরা একসাথেই কাটাতে চাই। তো এখানেই আমাদের এই গল্প শেষ। তো সুতরাং বন্ধুরা, আমরা এই গল্প দিয়ে বুঝতে পারলাম, সময় থাকতেই নিজের প্রিয় জনের যত্ন নিতে শিখো। সম্পর্ক থাকলে ঝগড়া হওয়াটা স্বাভাবিক, কিন্তু তাই বলে সম্পর্কটাকে ভেঙে দেওয়াটা তো ঠিক না। যদি তোমরা একে অপরকে সত্যিই ভালোবেসে থাকো, তাহলে একটু ঝগড়া মেনে নিতেই হবে। ঝগড়া ছাড়া কোনো সম্পর্কই হয় না, কিন্তু সেই ঝগড়াকে মিটিয়ে নিয়ে একে অপরের অভিমান মিটিয়ে দিয়ে পুনরায় পরস্পরকে কাছাকাছি আসা, সেটাই তো ভালোবাসা, এটাই তো প্রেম। যদি এখন সামান্য ঝগড়াই মেনে নিতে না শেখো, তাহলে ভবিষ্যতে তোমরা কি একে অপরের সাথে দিন কাটাতে পারবে? কিভাবেই বা মেটাবে একে অপরের অভিমান? যাই হোক বন্ধু, ভালো থেকো নিজেও, এবং নিজের ভালোবাসার মানুষটিরও যত্ন নিতে শেখো। তাহলে এই সম্পর্কটা সুন্দর হবে। সো এভরিওয়ান, যদি আমার এই গল্পটা আপনাদের কাছে ভালো লেগে থাকে, আমি এই প্রথম আপনাদের জন্য একটা গল্প শেয়ার করেছি। আপনাদের যদি ভালো লাগে, এরকম অনেক গল্প নিয়ে আমি আবার আসবো আপনাদের সামনে, হাজির হব আল্লাহ বাঁচিয়ে রাখলে। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটি লাইক, শেয়ার এবং পরবর্তী ভিডিওর জন্য সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।